নমস্কার বন্ধুরা, আমি বুবাই। আজকে সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আমি এখন বর্তমানে মুম্বাইয়ে আছি। এখান থেকে আমরা গতকাল ঘুরতে গিয়েছিলাম এলিফ্যান্টা বলে একটা জায়গাতে। ওখানে ঘুরতে খুব এনজয় করেছি। তাই যারা যারা মুম্বাই আছো, তারা যারা গিয়েছো খুব ভালো, যারা যাওনি তারা একবার ঘুরে আসতে পারো, জায়গাটা খুব ভালো। তো ওখানে অনেক কিছু দেখার জিনিস আছে। তো সেখানে আমরা গিয়েছিলাম, তাই সেখানে কিছু ভিডিও, কিছু ফটো তো আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই ইউটিউবে। ওখানে দুটো তোপ রয়েছে, বড় বড় আগেকার পুরানো দিনের কামান, সেগুলো দেখার আছে। আর এছাড়াও আছে একটা বুদ্ধদেবের মন্দির রয়েছে, যা পাহাড়কে কেটে মন্দির বানানো হয়েছে, তার মধ্যে মূর্তি বানানো হয়েছে। ওখানে এন্ট্রি করতে গেলে 40 টাকা করে নেয়, যারা ফরেনার তাদের জন্য 600 টাকা করে নেওয়া হয়। এখানে ইন্ডিয়া গেটের ওখান থেকে লঞ্চ ছাড়া হয়, লঞ্চে করে আপনারা যেতে পারেন। যেতে হবে ওখানকে সমুদ্রের মাঝে, একটা সম্পূর্ণ দ্বীপটা একটা আরব সাগরের মাঝে, চারধারে সমুদ্র দিয়ে ঘেরা, তার মাঝে দুটো পাহাড়। ওখানে আপনারা ঘুরবেন। দর্শক আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং আপনারা পারলে ওখানে গিয়ে ঘুরে আসতে পারেন। এটা মুম্বাই এলিফ্যান্ট টাওয়ার ঘুরতে এসেছে। এখানে একটা মন্দির, পাহাড়কে কেটে কেটে এখানে মন্দির করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কত বড় পাহাড়, ভেতরে মন্দির আছে, ওদিকে এখনো মন্দির আছে। পুরো মন্দিরটাতেই পাথরকে কেটে কেটে মূর্তি তৈরি করা আছে। খুব সুন্দর জায়গা। এখানে এন্ট্রি করতে গেলে পার টিকিট 40 টাকা করে নেয়। ফরেনারদের জন্য 600 টাকা, ইন্ডিয়ানদের জন্য 40 টাকা। একটু পড়ে যেত তুই সাবজেক্ট একটু ধরো, তোমার খাবে না, তোমার ক্যামেরা করো, ধরো আমার দিকে ধরে রাখো, ফোন ভালো করে, ফোন ক্যামেরা রেকর্ডিং হচ্ছে, আমাকে দেখাও। এই জায়গা রাখ, এক জায়গা দেখাও। ওই একটা গেল দেখে আসতে, ওর চুপটা দাঁড়াতে পারো না, তুই সোজা দাঁড়া, হয়তো ঝুঁকি নিস। পরে দিচ্ছি, ঠিক আছে নাকি? ওই গেল, দেখ কোথায় ফোন যাচ্ছে, এদিকে ঘুরা আমার দিকে, তুই আমি খাই, এদিকে ঘুরা এরকম আমার দিকে, কোথায় ক্যামেরাটা করো। খাবি খাবি খাবি, এই ই করো নি, তাহলে খাবেন 40 টাকা ছোটগুলো ফেলতে হবে, হাতে কামড়ি ধরে আরেকটু করে। ঠিক ছিল না তো লাফাচ্ছে, হাতে ধরে রাখ না, ছোট করে হাতে ধরা করেন, ছোট করে হাতে কামড়ে পালিয়ে যাবে। না কামড়াবে, দিবি তো।
ले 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 দিচ্ছি না। মারলি কেন তুই? লেগে যাটা কোচ মারা আবার ওই একসাথে ব্যাগ গেল ফিকে দেখি মোটা দূরে দে লেগেছে যা পয়সা দেনি তুই আমি পাশে না তুই যা আমি যাবো আমি নিচে যাবো যা না এ পয়সা দে যা কটা করে নাই 10 টাকা দেবে তাহলে ফোন নিয়ে এমন ভিডিও এটা সাহেব দা আমলদা সনাতন আজকে আমরা সবাই যাচ্ছি এলিফ্যান্ট টাওয়ার এই যে সমুদ্র বোটে হয়ে যাচ্ছি ওই দূরে তাজ হোটেল দেখা যাচ্ছে ছেড়ে চলে এসেছি এই তো এটা রাজুদা এই দেখা। এই তো ফ্যামিলি সব যাচ্ছে সনাতন আছে আমরা এলিফ্যান্ট টাওয়ার ঘুরতে যাচ্ছি দেখতে পাচ্ছেন বড় বড় জাহাজ আছে সমুদ্রে বিশাল বড় এরিয়া আর আরব সাগর বলতে এদিকে দেখুন